ফেটাও কোটা এ সাদেক গুলে গেছে ও আছে কয়টা দুইটি আছে আমারও দুইটা আছে সাদেকে কামটা হইছে বসে থাকো ওই কাজু কাই উঠি হ্যাঁ আব্দুল সেলাই বাড়ি তোমরা খাড়াও জান না জান হ্যাঁ ঢেলাই দিন তো এডি আছে আরে না ঢেলাই দিছে রে সাদি এলা নয় এখন ডেলি ঢেলাই বলে দিছি অত কোটেই নাই ওই ডেলি ঘরে হলে আর 5 2 1 মিনিট মাছখান আসে নাই হ্যালো পালখা মাছ দিছে দা আসছে ঘোরানো আমার সরকার হলে এই মাছগুলো যাবার পারলে হ্যাঁ আরে না তরকার ছোট কানি দিচ্ছে লুজ চিংড়া